আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কালীবাউস ধরবো। ব্রিজের নিচে বসে ফালছি। দেখা যাক, আপনি ধৈর্য সহকারে দেখুন। ইনশাআল্লাহ মাছে টান দিচ্ছে। দেখা যাক কালীবাউস উঠে না অন্য কিছু উঠে। আশা করি কালীবাউস উঠবে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়া, এই একটা অনুরোধ আপনাদের কাছে। বসি টানতাছি, দেখা যাক কি মাছ উঠে। টানতাছি, ইনশাল্লাহ কাছে আইসা গেছে মাছ। আপনার ধৈর্য সহকারে দেখুন কি মাছ পাই। আশা করি কালীবাউস উঠবে। তো দেখতে থাকুন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং একটা কালীবাউস পেয়ে গেলাম। বেশ কিছু বড়ই আছে।